আসসালামু আলাইকুম। আজকের এই টিউটোরিয়াল ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা জানবো একটা বিমান কিভাবে আকাশে উড়ে থাকে, আকাশে ভেসে বেড়ায়। তো এটা বোঝার জন্য আমাদেরকে প্রথমে জানতে হবে বিমানের স্ট্রাকচার সম্পর্কে, বিমানের গঠন সম্পর্কে। তো আমরা জানি উইলভার রাইট, অলভার রাইট দুজন ভাই মূলত পাখির ডিজাইন দেখে মূলত একটা বিমান বানানোর পরিকল্পনা করেছিলেন। আর আমাদের ফিক্সড উইং এয়ারক্রাফটগুলো মূলত দেখতে একটা পাখির মতোই, দুই পাশে দুইটা উইং রয়েছে। তো এই উইংয়ের মাধ্যমেই মূলত একটা বিমান লিফট পায় বা আকাশে ভেসে বেড়ায়। এই যে দুই পাশে যে আমরা পাখার মতো দুটো দেখতে পাচ্ছি, এই দুটোই হচ্ছে এয়ারক্রাফটের উইং। আমি একে দেখাচ্ছি, এই এটা হচ্ছে লেফট উইং, এটা হচ্ছে রাইট উইং। আর এই উইংয়ের মাধ্যমে একটা এয়ারক্রাফট আকাশে ভেসে বেড়ায়। ওকে, নেক্সট আমরা মূলত আলোচনা করব একটা উইংয়ের ক্রস সেকশন নিয়ে, যেটাই যথেষ্ট একটা বিমান কীভাবে আকাশে ওড়ে সেটা বোঝার জন্য। ক্রস সেকশনটা মূলত লক্ষ্য করবেন এই সামনে থেকে পিছনের অংশটা আর কি। একটা উইংয়ের এই যে লিডিং এজ এবং ট্রেলিং এজ, এই সামনের অংশটা লিডিং এজ, পিছনের অংশটা ট্রেলিং এজ। তো এই বরাবর যে একটা প্রস্থ বরাবর কাটলে যে সেকশনটা পাওয়া যাবে সেটাই হচ্ছে ক্রস সেকশন। আর এটা নিয়ে আমরা আলোচনা করব, আশা করি বুঝতে পারবেন। ওকে, তাহলে আলোচনায় যাওয়া যাক। তো আমরা প্রথমে নেব উইংয়ের একটা ক্রস সেকশন, যেটা অ্যাকচুয়ালি aerofoil shape. It's the cross section and I'll try to draw. এটা হচ্ছে একটা বিমানের উইংয়ের ক্রস সেকশন। আর এই ক্রস উইং লিডিং, এই এরোফয়েলের সামনের অংশটা হচ্ছে লিডিং এজ অ্যান্ড পেছনের অংশটা হচ্ছে ট্রেলিং এজ। আর মাঝখান বরাবর একটা লাইন গেছে যেটাকে বলে কর্ড লাইন, সরি এটা স্ট্রেট লাইন হবে, একদম স্ট্রেট। এটা হচ্ছে কর্ড লাইন। উইংয়ের বা অ্যারোফয়েল শেপের লিডিং এজ থেকে টেইলিং এজ বরাবর যে স্ট্রেট লাইনটা গেছে সেটা হচ্ছে কর্ড লাইন। উইংয়ের কর্ড লাইন বলতে পারেন বা অ্যারোফয়েলের কর্ড লাইন। তো যখন একটা এয়ারক্রাফট রানওয়ে দিয়ে যায় সামনের দিকে বা টেক অফের জন্য যায়, অ্যাট দ্যাট টাইম সামনে থেকে এয়ার, রিলেটিভ এয়ারের যে ফ্লোটা আছে, এয়ার ধাক্কা দেয় অ্যান্ড এয়ার ধাক্কা দেয়। তো এই সময় এয়ারটা মূলত এই অ্যারোফয়েলের বা উইংয়ের লিডিং এজ এবং লোয়ার পোর্শনে একটা প্রেশার ক্রিয়েট করে, উপরের দিকে প্রেশার ক্রিয়েট করে। দ্যাটস ওয়াই নিচে এই উইংয়ের বা লিডিং এজের নিচে যে প্রেশার আছে, এয়ার প্রেশার, সেটা হচ্ছে বেড়ে যায়। এখানকার প্রেশারটা বেড়ে যায় অ্যান্ড দেন উপরে যে এয়ারটা আছে, উপরে এই এয়ারটার প্রেশার তুলনামূলক রিলেটিভলি কমে যায়। এই কারণে উইংটা লিফট পায় অ্যান্ড এয়ারক্রাফটটা তখনই আকাশে ওঠে যখন এই নিচের এয়ার প্রেশারটা বা নিচ থেকে যে ধাক্কাটা দিচ্ছে, এই ধাক্কাটা এয়ারক্রাফটের যে ওয়েট আছে, পুরো এয়ারক্রাফটের যে ওয়েট, অ্যাকচুয়াল ওয়েট, এই ওয়েটটাকে অতিক্রম করতে পারে। এই ওয়েটটা তো নিচের দিকে কাজ করছে গ্র্যাভিটির কারণে। যখন এই ওয়েটটাকে এই নিচ থেকে এয়ারের ধাক্কা যখন এই ওয়েটটাকে অতিক্রম করতে পারে, তখনই এয়ারক্রাফটটা মূলত আকাশে ওড়ে। ওকে জেন্টলম্যান, টুডে আপ টু দিস। আসসালামু আলাইকুম।